হ্যালো বন্ধুরা, আজকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি চলে এসেছি মুর্শিদাবাদ জেলায় আহিরনে। যে আহিরন দ্বিতীয় রেল ব্রিজ তৈরি হচ্ছে এবং কাজ প্রায় শেষের দিকে। এই ব্রিজ চালু হয়ে গেলে বন্দে ভারত এক্সপ্রেস যে কলকাতা থেকে উত্তরবঙ্গ যায় এবং যেখানে প্রায় 30 মিনিট সেভ হবে। এটি হচ্ছে পুরনো আহিরন ব্রিজ, যা পুরনো আহিরন ব্রিজ থেকে প্রায় 2 কিলোমিটার দূরে এই ব্রিজটি নির্মাণ হচ্ছে ফারাক্কা ফিডার ক্যানেলের উপরে। এখানে একটি ভালো খবর যে ব্রিজের পুরো রেলিংয়ের কাজ কভার হয়ে গিয়েছে। প্রথমেই বলে রাখি, এই রেল ব্রিজটি একটি লেনে তৈরি হচ্ছে, যা একটি লেনের উপরেই আপ এবং ডাউন ট্রেন চলাচল করবে। এই রেল ব্রিজে যে কাজগুলো বাকি আছে সেগুলো হলো রেলের ঠিক দুই পাশে যে ফাঁকা জায়গাগুলো আছে সেগুলোকে কভার করা, রেল পাতা কমপ্লিট, রেলের ওপর পাথর ফেলা, ইলেকট্রিক পোল পোতা, তার সাথে ইলেকট্রিক তার জয়েন করা বাকি আছে। পুরনো আহিরন ব্রিজের ওপর দিয়ে একটি মালগাড়ি পাস হচ্ছে, দেখতেই পাচ্ছ। সেই মালগাড়ির স্পিড ঘন্টায় প্রায় 20 কিলোমিটার। জায়গাটা এতটাই টার্নিং যে ওর চাইতে বেশি স্পিড দেওয়া যাবে না। টার্নিংটা পুরো 6 কিলোমিটার। বন্দে ভারতের স্পিড প্রায় ঘন্টায় 110 কিমি। আহিরন নতুন রেল ব্রিজ চালু হলে বন্দে ভারত উত্তরবঙ্গ প্রায় 30 মিনিট আগে পৌঁছাবে। বন্ধুরা, এটা হচ্ছে সুজনিপাড়া লাইন। এখানে রেলের কাজ প্রায় শেষ হয়ে গেছে। এখানে যেটা রেলের কাজ বাকি আছে, এখান থেকে মাত্র 100 মিটার, এবং রেলের যে পিলারগুলো এখানে অলরেডি ফেলে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, রেলের পিলারগুলো ফেলে দেওয়া হয়েছে এবং এখানে পিলারগুলো পোতার পর যে রেলিংগুলো বসানো হবে সে রেলিংগুলোর কাজ বাকি আছে। এখানে প্রায় 100 মিটার রেলের কাজ বাকি আছে, তারপরেই এখান দিয়ে চলবে বন্দে ভারত এক্সপ্রেস। ব্রিজ থেকে প্রায় 50 মিটার দূরে এখানে একটি বিশাল গর্ত রয়েছে এবং সেই গর্তর পিলারের কাজ চলছে। তবে বলা যায় ব্রিজের কাজ 2 মাসের মধ্যে কমপ্লিট হলেও এই গর্তের কাজ প্রায় 6 মাস লেগে যাবে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরের ভিডিও দেখা হচ্ছে। ধন্যবাদ।